আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি কৃষি শিক্ষা ও খামার বাড়ি চ্যানেলের নতুন একটি এপিসোডে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে রোড আইল্যান্ড রেড মুরগির উৎপত্তি ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দর্শক বন্ধুরা জেনে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আমেরিকার রোড আইল্যান্ড রেড স্থানে এ জাতের উৎপত্তি। বর্তমানে পৃথিবীর সব অঞ্চলে এই জাতটি পাওয়া যায়। এদেরকে সংক্ষেপে RIR বলা হয়ে থাকে। মাংস ডিম উৎপাদনের জন্য এদেরকে পালন করা হয়ে থাকে। পালকের রং লাল, চামড়ার রং হলুদ, জুটি গোলাপি হয়ে থাকে, কানের লতির রং লাল, প্রায় নালায় পালক থাকে না। এ জাতের মোরগের সাহায্যে দেশি মুরগির প্রজনন ঘটিয়ে শঙ্কর মোরগ মুরগি করা হয়ে থাকে। এই শঙ্কর মোরগ মুরগির ডিমে তা দেওয়ার কিছুটা প্রবণতা দেখা যায়। পাখা ও লেজের মাথায় কালো পালক থাকে, আকার মাঝারি। ডিম এবং মাংস উৎপাদনের জন্য এ মুরগির জাতটি বিশেষভাবে পরিচিত। শরীরের ওজন মুরগের ক্ষেত্রে 3 থেকে 4 কেজি, মুরগির ক্ষেত্রে 2.5 থেকে 3 কেজি। বার্ষিক ডিম উৎপাদন ক্ষমতা প্রায় 150 থেকে 200টি। ডিমের রং বাদামি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। শেয়ার করে আপনার বন্ধু দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে কৃষি শিক্ষা ও খামার বাড়ি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।